জরিরে কোয়া মন তোরও খারাপ আমারও রে খারাপ রে, কুরবানির সামনে ঈদ এসে গেল, গ্রামেও তো সিরাম ভাবে দেখছি না যে মানুষ এইবার কুরবানি করবে, গোস্ত কিনার সক্ষমতা তো হারাই ফেলাইছি মনে হচ্ছে রে, কি করিয়ে যে ছেলে পিলের একটু ঈদের দিন গোস্ত খাওয়াবো, আমি তো এই চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে রে। তোর সাথে ওই দুঃখের কথা কতেই আমি আসলাম, আমার ছেলেটা আজ এক মাস ধরে কাছে আব্বা কুরবানিতে গোশ কিনবা নে, এবার অন্যবার তো যা কিনতে পারি কিন্তু এবার তো মনে হচ্ছে কিন্তু পারবো না। এই বছর দেখলাম আমাদের গ্রামে সেইরাম কেউ কুরবানি দিচ্ছে না, আর আমরা তো প্রতিবারই কিনেই খাই, কুরবানি দিই আর না দিই গরিব মানুষ হিসেবে, এই বছর তো কিন্তু পারবো না ছেলে মিলের মুখে দুটো গোশ ভাত দিতে পারবো না রে। এই কথা, আরে ও নিয়ে তোমাদের চিন্তা করা লাগবে না, আমাদের গ্রামে যারা কুরবানি দেয় আর যারা দেয় না সবার লিস্ট আমাদের কাছে আছে, গোস্ত খাবে সমস্যা কি, গোস্ত খাতেছে তো গোস্ত খাবে, এখন ওই কুরবানি যারা দেয় চাষা তো কুরবানি যারা দেয় ওই গোশ সব আমরা এক জায়গায় করি, যুব সমাজ মিলে এক জায়গায় করি, কইরে ও যারা কুরবানি দেয় না তাদের মধ্যে সমানভাবে বন্টন করে দিই আমরা, প্রতি বছরই তো দিই, গোস্ত চিন্তা একটু মনে হয় যাচ্ছে চলিয়ে, চিন্তাটা আমার নাম রয়েছে, তোমাদের দুজনের নাম আমি দেখে আসলাম, জৈরিয়ে ভাই লিখা আছে, জৈরিয়ে লিখা আছে, খাইয়ে না এর নাম খাইয়ের লিখা, দুজনের নাম রয়েছে লিখা, হাই হাই একুকা, তালি অনেক দুশ্চিন্তা দূর হইলো, ঠিক আছে ওনে চিন্তা করা লাগবে না, কুরবানি তো এবছর তো এই করোনার সময় তো, তারপরও কুরবানি যারা দিচ্ছে মোটামুটি দিচ্ছে আর কি, এইবার তো বেচা কিনাই নেই, আমি তো ওই গুয়াহাটে একটু দালালি করি আমি বুঝতে পারছি, আর বেশি লোক কুরবানি দিচ্ছে না, তাও গোশ যা হবে না ভালো হবে না, তোমাদের ওনে চিন্তা করা লাগবে না, তোমরা গোশ পাবা সমস্যা না, তোমরা দুজন গোশ পাবা, পাবা না, তোমরা অনেক ভালো লাগলো কথাটা শুনে। খুব ভালো হইলো রে, হ্যাঁ চিন্তা মনে কাজ যে অনেকটা কমেই গেছে, মেশল এই তালি আর বসছে না খুব আতালি, গোশের ব্যবস্থা যখন হইলো ওই তোর সাথে একটু দুঃখের কথা কওয়ার জন্য আইলাম, তা যখন ব্যবস্থা হয়ে গেল খুব ভালো লাগতেছে, ঠিক আছে সুবিধা অসুবিধা নিয়ে আসছে না, তা তুই তালি খড়ি কাট, আচ্ছা আর ওই একা না পারলে আমার ডেকে নিস আমার, আচ্ছা ঠিক চলো আল্লাহ খুশির জন্য কুরবানি দাও কুরবানি আল্লাহ খুশির জন্য।